guys, welcome back. এখন যাচ্ছি বান্দরবনের দিকে। আমি সাইফ অ্যান্ড ফয়সাল দুটা বাইক, যদিও বাহাদের যাওয়ার কথা ছিল, বাট ওরা তো এখন অলমোস্ট পটিয়ার কাছাকাছি আসছি। মানে আমরা এখন নতুন ব্রিজ পার হচ্ছি। এই সামনে যে পটিয়া লিঙ্ক রোড দিয়ে উঠে যাবো, বিকজ এই রোডটা খুবই ন্যারো অ্যান্ড ওই রোডটা মোটামুটি ভালোই করছে। এর আগে আমি একবার কক্সবাজার যাওয়ার সময় ওই দিক দিয়ে গেছিলাম। অ্যান্ড রোডে মোটামুটি অনেক বাইকারও দেখতেছি যারা রাইডিং গিয়ার্সে আছে, তো ওরাও ট্যুর দিয়ে আসতেছে, ভালোই লাগে দেখতে। অ্যান্ড সবাই তাকায় আছে, ভালো লাগে। কি বলে এটাকে, পাবলিক রিয়াকশন। এটা মেনলি আমাদের গিয়ার্স অ্যান্ড মেনলি আমার হেলমেটের কারণে। আমার বাইকের দিকে অনেকে তাকায় থাকে। আরেকটা জিনিস কি, এখানে প্রায় বাইকারদেরকে, লোকাল বাইকারদেরকে দেখতেছি যে ওরা হেলমেট ছাড়া বাইক চালায়। ভাই, জীবনের মূল্য অনেক বেশি। একটা ভালো হেলমেট কিনা কোনো ব্যাপার না আমার মতে আজকাল। একটা হেলমেট কিনে ফেলুন। I live inside my own world of make-believe. Kids screaming in the cradles, profanities. I see the world through ice covered in ink and bleach. Cross out the ones who heard my cries and watched me weep. I love everything, fire spreading all around my room. চলে আসছি পাহাড়ের দিকে, into the nature, বাট রোডগুলোর অবস্থা খুবই খারাপ। এটা যত সুন্দর, সামনে একটা বিজেপি ক্যাম্প আছে, রাইট? বিউটিফুল রোড। তবে আমি যখন আসছিলাম, মানে এর আগে, তখন কিন্তু রোড ভাঙা ছিল না অত একটা, বাট আজকে এখন দেখতেছি অনেক ভাঙা। যাই পিছের সাইডকে বিজেপি ক্যাম্পগুলো পার করলাম, খুবই রেস্ট্রিক্টেড এরিয়া। এখানে আসলে জোরে চালানো মানে হচ্ছে, চালায় অনেকে দেখি জোরে চালায়, কিন্তু আসলে উচিত না। কারণ বিজেপি ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ক্যামেরায় কি দেখতে পাচ্ছ নাকি আই ডোন্ট নো। Fire spreading all around my room. My world's so bright, it's hard to breathe, but that's alright. Hush. আর্মি ঢুকছিল, রুটিন চেক। Take my eyes open to force reality. Why can't you just let me eat my weight in glee? I live inside my own world of make-believe. Kids screaming in their cradles, profanities. Some days I feel skinnier than all the other days. Sometimes I can't tell if my body belongs to me. I love everything, fire spreading all around my room. My world's so bright, it's hard to breathe, but that's alright. Hush. Content, hold your breath and feel the tension. Devils hide behind redemption. Honesty is a one-way gate to hell. I wanna taste consumption, breathe
music till the wick burns out. Hello everyone, welcome back to another video and welcome back to Albi Fahim Vlogs. And right now আমরা বান্দরবন একটা খুব জোস একটা রিসর্টে আছি, সেটা হচ্ছে বান্দরবন বননিবাস হিল রিসর্ট, যেটা বান্দরবন টাউন থেকে সামান্য কিছু দূর নীলগিরির দিকে আসতে হবে। অ্যান্ড বাই দ্য ওয়ে, এখানে আপনি ইটস ওয়ার্থ ইট, যত টাকা দিয়ে থাকেন অবশ্যই এটা খুব ভালো একটা রিসর্ট। এখানে রিকমেন্ডেড, সবাই আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্ক দিয়ে দিব। অ্যান্ড বাই দ্য ওয়ে, এখানে আমরা আসছি হচ্ছে 3 জন, 2টা বাইক নিয়ে। তো আমি ঢাকা থেকে আসছিলাম গতকাল, অ্যান্ড আমার সাথে চিরং থেকে জয়েন হয়েছে মিস্টার সাইফ ব্লগস। বাই দ্য ওয়ে, হি ইজ আ ইউটিউবার টু, হি ইজ আ ব্লগার। তো সবাই ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ডেসক্রিপশন বলে ইয়েস, আমি এই যে এখানেই লেখা আসবে, ডোন্ট ওয়ারি। অ্যান্ড এখানে আমার সাথে আছে হচ্ছে পশ বয়, দি প্লে বয়, দি হার্ট অফ AIUB ইঞ্জিনিয়ার সাহেব আমাদের। অ্যান্ড এই যে আমাদের রুম এখানে জোনাকি 2, আই গেস জোনাকি 2। অ্যান্ড এই যে চাঁদ, খুব জোস। হ্যাঁ, রুম অবশ্যই একটা ভিরল সিনেম্যাটিক শটে ওরা সবাই দেখবে। হ্যাঁ, তখন ওটা ফাস্ট মুভি করতে। হ্যাঁ অবশ্যই। অ্যান্ড বাই দ্য ওয়ে, কিছু বলবা? সাইফ ব্লগ এক্সপোজড। সরি, আমি আসলে বুঝতে পারিনি এটা আসলে। সরি। প্লেসটা আসলে অনেক বেশি অর্থিত। হোপ মজা পাবা এসে। আর জায়গাটা আসলে সুন্দর। যখন পুরো ভিডিওটা দেখবা তারপর গিয়ে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি প্লেসটা অর্থিত কিনা। আর তাদের ফেসবুক পেজে ভিজিট করে দেখবেন, তাদের অনেক ভালো ভালো ছবি দেওয়া আছে। আমরাও এখানে এসেই দেখছি, আগে কখনো দেখে আসি নাই। না, আমরা কিন্তু এখানে একটা কাজ করি, সামনে গিয়ে হ্যাঁ সামনে গিয়ে অবশ্যই জিনিসটা ঘুরাই না। যাই হোক, এখানে ক্যামেরাগুলো কি এখানে থাকবে? ক্যামেরা এটা কি নিব? ক্যামেরাগুলো থাকে এখানে, তো কেউ আসবে না। আমরা কিন্তু প্রথমে সিটির দিকে থাকবো চিন্তা করছি, বাট এরপরে চিন্তা করলাম যে একটু মানে যেহেতু বান্দরবনে আসছি, একটু ভালো জায়গায় থাকি। বা ভালো জায়গা ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে একটু ইনটু দ্য নেচার, ইউনো। তো যার কারণে আমরা খুঁজতে নীলগিরির দিকে অনেকটুকু চলে আসছি। এসে একজন আমাদেরকে রিকমেন্ড করলো যে বননিবাসে যাওয়ার জন্য। তো বননিবাস এসে প্রথম দেখাতে একটা বলো না, ফার্স্ট ইমপ্রেশনটাই ছিল জোস। তো প্লেসটা চেঞ্জ করি। আর এই যে সুইমিং পুল ছোট, অ্যান্ড ওই জিনিসটা কি দোস্ত? ওটা যেমন কিছুটা ফর আর কি, ঝর্ণার মতো। ও আচ্ছা। অ্যান্ড বাই দ্য ওয়ে, এখান থেকে যে আমরা এই যে চাঁদের যে ভিউটা পাচ্ছি, ইটস অসম। হ্যাঁ, এখানে এই জায়গাটা যে এটার জন্য হচ্ছে অনেক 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 সব কিছু আমি বলে বোঝাতে পারবো না, এটা আপনারা না আসলে বুঝবেন না। তো হাইলি রিকমেন্ডেড, সবাই আসবে। অ্যান্ড এখানে একটা ভালো লাইটিং পাইছি, এটা ভ্লগারদের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লাইটিং। হ্যাঁ, আর এখানে গাছের মধ্যে খুব সুন্দর একটা পেন্টিং করা আছে, সেটা হচ্ছে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। সুখ তারা হয়তো থেকে যাবে, অপূর্ণ আশা যদি তুমি বলো, দেব না বৃষ্টি যদি তুমি বলো,
সরিয়ে নেব দৃষ্টি অনেকটা পথে তবু একা দাঁড়িয়ে। এখন মেইন এন্ট্রান্সের দিকে চলে আসছি, যদি এখানে একটু লাইট কম। প্লেসটা আসলে worth it, মানে একদম বলে না ইনটু দ্য নেচার, একদম ইনটু দ্য নেচার। খুব জোস একটা জায়গা, ভালো। আপনাদের গাড়ি বা বাইক আপনারা যা নিয়ে আসেন, পার্কিং ব্যবস্থাও আছে ভালো। আসে মেঘের ধারা